শেফাস কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন নুডলসের রেসিপি। আর এই রেসিপিটা ছোট বড় সবার খুবই পছন্দের একটা রেসিপি। আর আমি চেষ্টা করেছি একেবারে শর্টকাটে কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা সকাল অথবা বিকালের নাস্তায় অনায়াসে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে নুডলস নিয়ে নিয়েছি 4 প্যাকেট, আর এটা নিয়েছি কোকোলা নুডলস। আর আপনারা যে কোনো নুডলসের প্যাকেট দিয়ে এটা তৈরি করতে পারেন, আপনারা স্টিক নুডলস দিয়েও করতে পারেন। আমি এই নুডলসটা নিয়েছি, আমার কাছে এটা ছিল ওই জন্য। তো প্রথমেই আমি মাংসটাকে প্রিপেয়ার করে নিব। তো সেজন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর তার উপর আমি আগে থেকে রেখেছি কিছুটা জিরা বাটা, কিছুটা রসুন বাটা, কিছুটা আদা বাটা। এখানে দিয়েছি খুবই কম পরিমাণ, মানে হাফ চা চামচেরও কম আর কি। তো আর আমি হাফ কাপ মুরগির মাংস ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর আমি ধুয়ে রেখেছিলাম পানি ঝরানোর জন্য, বাট পুরোপুরি কিন্তু পানিটা ঝরে নাই, সেজন্য আমি মাংসগুলোকে একটু চিপড়ে চিপড়ে তুলে নিলাম আর কি। তো এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস, এই হাফ চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে, আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি এর সাথে। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে নিব, আর এটা মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এইভাবে আসলে রান্না করলে আমার যেটা মনে হয়, অনেকে কিন্তু মশলা ছাড়াও রান্না করেন, তো সেটা আসলে কেমন হয় আমি বলতে পারবো না। আমি কিন্তু সবসময় এইভাবে মশলা দিয়েই রান্না করি, যেহেতু মাংস দিয়ে রান্না করছি ওই জন্য। তো এখন আমি এটাকে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে নুডলসটাকে সিদ্ধ করব ওই জন্য। তো পানিটা যখন ফুটে গিয়েছে এই পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি নুডলসগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি, কারণ এই নুডলসটা কিন্তু মানে পাকানো পাকানো অনেক বড় বড় নুডলস, যদি ভেঙে না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে গেলে সমস্যা হবে, ওই জন্য আমি ভেঙে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে নিব। আর এটা সিদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগে, আমার বেশি সময় লাগে না, 2 মিনিট হলেই কিন্তু হয়ে গিয়েছিল আর কি। তো এখন আমি অপেক্ষা করছি 2 মিনিট, মানে নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এরই মধ্যে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নুডলসটাকে মানে ধুয়ে নিব আর কি। আর আজকে কিন্তু আমি এর মধ্যে কোনো তেল ব্যবহার করি নাই। চলে আসলাম রান্না করতে, কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরমও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল, আর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে পেঁয়াজ কুচি দিতে পারেন, আপনাদের ইচ্ছা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটুকু ঠিক আছে। তো এখন পেঁয়াজটা কিছুটা সময় ভেজে নিচ্ছি, আর এটাকে কিন্তু বেশি ভাজা যাবে না। আর এখানে একটা টিপস দিয়ে দিই, নুডলস রান্না করার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একটু বড় বড় দিতে হয়, তাহলে কিন্তু ভালো হয়। তো পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়েছে সেই পর্যায়ে আমি এর সাথে মাংসটা অ্যাড করে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে, যদি চুলার আঁচটা কমিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাংস দিয়ে পানি ছেড়ে দিবে, আর যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু আর মাংস দিয়ে কোনো পানি বের হবে না। আর মাংসটা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, কারণ আমি আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য কিন্তু মাংসটা অনেকটা সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের কম চিলি ফ্লেক্স। আর আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ দিতে পারেন, আমি আজকে কিন্তু কাঁচামরিচটা দেই নাই। তো এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে রেখেই এটাকে আমি ভেজে নিচ্ছি, আর 2 মিনিট ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে, বেশি সময় আসলে লাগবেও না। তো এখন আমি ভেজে নিচ্ছি একটু ভালো করে আর কি। 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি একটু টমেটো সস। আর এই সসটা দেওয়ার কারণে কিন্তু এই নুডলসের টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু সস দেওয়ার জন্য, যারা সস পছন্দ করেন। আর যারা করেন না তাদেরকে নিষেধ করব, না দিলেও সমস্যা হবে না। তো আমি সস দিয়ে কিছুটা নাড়াচাড়া করেছি, করে আমি এখন এর সাথে নুডলসটা অ্যাড করে দিচ্ছি। আর এই নুডলসটা কিন্তু খুবই ভালো, আমি মানে আজকে ফার্স্ট টাইম ব্যবহার করলাম, তো আমার কাছে পছন্দ হয়েছে। এটা কিন্তু একেবারেই জমাট বাঁধে নাই আর কি। তো এখন আমি নুডলসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, করে আমি আর এটাকে 2 মিনিট রান্না করব, যেহেতু আমার কিন্তু নুডলসটা আগেই সিদ্ধ করা ছিল, মাংসটাও ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন শুধু মেশানোর পালা আর কি।
তো এখন আমি একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এর সাথে কিন্তু এখনও লবণ দেই নাই। এখন আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব আর কি এই নুডলসটার জন্য। আর এখানে একটু বুঝে দিতে হবে লবণটা, কারণ এখানে যে মশলা আছে নুডলসের সাথে আমি কিন্তু মশলাটা দিয়ে দিব। এখানে 4টা প্যাকেটের সাথে 4টা মশলা আছে, তো আমি কিন্তু পুরোটাই দিয়ে দিব এখন কেটে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর সবগুলো মশলাই দিব কারণ যেহেতু 4টার জন্য 4টা মশলা দেওয়া হয়েছে। আর এর সাথে টেস্টি করতে আপনারা কিন্তু আরও চিংড়ি মাছ দিতে পারেন, ডিম দিতে পারেন। যেহেতু আজকে আমি চিকেন দিয়ে রান্না করছি, মূলত চিকেন নুডলস, সেজন্য আমি আর অন্য কিছু দেই নাই। তো স্বাদ বাড়ানোর জন্য কিন্তু আর অনেক কিছুই দেওয়া যায়। তো অলমোস্ট এটা হয়ে গিয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।